একটা তাণ্ডবী বৈশাখীর ঝড় উঠল সেদিন। বৃন্তের শিকল ভেঙে আম্রমুকুলগুলি ডানা মেলে উড়ে গেল আকাশের বুকে। জেলের গুমোট কয়েদিরা নেচে উঠল খোলা হাওয়ার স্নিগ্ধতার সুখে। পাখিদের দল বারবার পথভ্রষ্ট হয়ে আবিষ্কার করল নতুন বাসস্থান। একাকী বাউল কুটিরে বসে দোতারায় তুল্য সুর আর সোহাগী গান। মেঘ ও বিদ্যুতের প্রতিচুম্বনের পরে ঝরে পড়ল আনন্দের অশ্রুধারা। আর সেই অশ্রু মেখে ভালোবাসা উজাড় করে সবুজের দল তখন প্রেমে মাতোয়ারা। একটা তাণ্ডবী বৈশাখীর ঝড় উঠল সেদিন। রাঙা মাটির সোদা গন্ধ ছাপিয়ে উঠেছে রজনীগন্ধার মাতাল করা সুবাস। টেলিফোন তারের ওপরে জলের ফোঁটারা মিশে তৈরি করেছে অমনিবাস। লণ্ঠনের মৃদু আলোয় বৈঠকখানায় কোনো এক জ্যাঠামশাই ভুতুরে গল্প বনে। টিউশন ফেরত বখাটে ছেলের দল লুকিয়ে আগুন জ্বালে ঠোঁটের কোণে। ছাতা নিতে ভুলে যাওয়া অফিস ফেরত যাত্রী স্নান সেরেই ফিরেছে ঘরে। হারিয়ে গেছে মন তার স্ত্রীর ভালোবাসা মাখানো আদুরে ধমকের সুরে। একটা তাণ্ডবী বৈশাখীর ঝড় উঠল সেদিন। তাণ্ডব করল সেই সব মানুষের বুকের পাঁজর চিরে হৃৎপিণ্ডের মাঝে, যারা কোনোদিন প্রেমে পড়েনি, দেখেনি ভালোবেসে এই জগৎটাকে। একটা তাণ্ডবী বৈশাখীর ঝড় উঠল সেদিন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কবিতা কমেন্ট করে জানাও আমাকে। তবে তোমাদের জানানোর সাথে সাথে আমারও কিছু জানানোর আছে। আজ ভারতের নীতি আয়োগ জানিয়েছেন 2 বছরের মধ্যেই ভারতের 21টি বড় শহর হয়ে পড়বে একেবারে জলশূন্য। এই তালিকায় হয়তো তোমার আমার শহরের নাম এখনো নেই, তবে হতে আর বেশি দিনও নেই। কারণ আমাদের কিছু অভ্যাস সেই দিকেই ঠেলে দিচ্ছে আমাদের শহরকে। তাই প্রথমেই যেটা আমাদের করতে হবে, জল অপচয় বন্ধ করতে হবে আর কিছু নতুন ভালো অভ্যাস করে তুলতে হবে। যেমন গাছ লাগাতে হবে, কারণ এই পরিবেশ তোমার, এই পরিবেশ আমার। তাই এই পরিবেশকে রক্ষার দায়িত্ব তোমার আমার সকলেরই। তাই বলি, জল অপচয় বন্ধ করো, গাছ লাগাও আর এই পরিবেশকে আরো সবুজ করে তোলো। ধন্যবাদ। আজকের এই কবিতার এই ভিডিও এখানে শেষ। দেখা হবে পরের ভিডিও। ততক্ষণের জন্য টাটা।